আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমি বাংলাদেশি ব্লগার সঞ্জিতা। আশা করি আমার প্রিয় ভিউয়ার্সরা সবাই আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। নতুন একটি ভিডিও নিয়ে সবার মাঝে আবার হাজির হয়ে গেলাম। আশা করি আজকের ভিডিওটি সবার কাছে ভালো লাগবে। আজ আমি শেয়ার করব আমাদের বাজরিকার পাখি। মাশাআল্লাহ, 6টা ডিম দিয়েছে। সবাই দোয়া করবেন আমাদের পাখির জন্য, যেন ডিম থেকে ভালোভাবে বাচ্চাগুলো ফুটে। আর বাচ্চা ফুটলে তো অবশ্যই শেয়ার করব আপনাদের সাথে। তো খুবই ভালো লাগছে। শখ করেই পাখিটা পালা হয়েছিল। প্রথমে আমরা পাখি কিনেছিলাম শখ করে, ডিম দিবে এরকম আসলে চিন্তা ভাবনা ছিল না, আরও সংখ্যা বাড়বে পাখির। তো যাই হোক, 4টা পাখি ছিল, 4টার থেকে এখন 2টা পাখি আছে। তো ডিম দিয়েছে, অনেক অপেক্ষার পরে ডিম থেকে বাচ্চাগুলো ফুটলে আরও ভালো লাগবে। তো সবার সাথে শেয়ার করব ইনশাল্লাহ। তো যারা প্রথম আমার ভিডিও দেখছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সবার কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন ও আমার ফেসবুক পেজটি লাইক ও ফলো করে দিবেন। আমার চ্যানেলটি সামনের দিকে যেন এগিয়ে যায়, তাই সবার সাপোর্ট চাই। আশা করি সবাই আমাকে সাপোর্ট করবেন। তো মা পাখিটা কিন্তু হাড়ির ভিতরে বসেই আছে ডিম নিয়ে। ডিম দেখা যাচ্ছে না এখন, বেশি একটা বের হয় না মা পাখিটা। আর বাবা পাখিটা তো হাড়ির উপরে বসেই আছে, পাহারা দিচ্ছে যেন কেউ ডিম নিয়ে না যায়। আসলে ডিম তো নিব না, তারপরও ওরা আর কি ভয় পায় যেন কেউ যেন ডিম না নেয়। আর খাঁচার সামনে কেউ আসলেই তাড়াতাড়ি হাড়ির ভিতরে ঢুকে যায় মা পাখিটা। তো এটাই হচ্ছে মা। তো বাচ্চাদের জন্য মায়ের ভালোবাসা সবসময় অনেক বেশি, মায়ের ভালোবাসার কোনো তুলনা হয় না। তো বাচ্চাগুলো ফুটলে ইনশাল্লাহ সবার সাথে শেয়ার করব। সবাই দোয়া করবেন যেন ভালোভাবে বাচ্চাগুলো ফুটে, পাখির সংখ্যা যেন আরও বেশি করতে পারি। যেহেতু শখ করেই পালা শুরু করেছি, এখন যেন আরও পাখির সংখ্যা বাড়ে, সবাই দোয়া করবেন। তো এই তো শেয়ার করলাম সবার সাথে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি সবার কাছে ভালো লাগবে। আর যদি বেশি ভালো লাগে ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। কমেন্ট করে জানাবেন কেমন লাগলো ভিডিওটা আপনাদের কাছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। তো এখানে তো বসেই আছে বাবা পাখিটা, দেখা যাচ্ছে না ঠিক মতো ডিম ভিতরে, যেহেতু মা নিয়ে বসে আছে ডিম, একটু অল্প দেখা যায়, এই তো সামান্য দেখা যাচ্ছে। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহর কাছে দোয়াই করি। তো আরও একটি নতুন ভিডিও নিয়ে আমি সবার মাঝে হাজির হয়ে যাব। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাইকে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।